এখানে আমার বন্ধু এত সুন্দর গলা তার, এত সুন্দর করে সে একটা রবীন্দ্রনাথ শোনাচ্ছে, আমি আসলে মুগ্ধ হচ্ছিলাম। এই জন্য আপনাদেরকে একটু শোনানোর জন্য চলে আসছি। প্লিজ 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 শোনাও। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির আমায় মন ভোলায় রে। What this? What's this? I have to go now because this time is salad time. ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর দুই ভাইকে লাগতেছে। ওয়াও, অ্যাকচুয়ালি আমি অবাক হচ্ছি, এবং অবাকের ওপরে যদি কিছু থেকে থাকে সেটা আমি হচ্ছি। এত সুন্দর লাগতেছে, আমাকে রেখে যেও না, আমাকে রেখে যেও না। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। এইখানে আমি আবার আসবো, যেদিন তোমরা আমাদের দিকে তাকাবা সেদিন আসবো, এর আগে আসবো না। আর এইদিকে আমাদের বন্ধু মিলন সরকার এখন ড্রাইভ করছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা রাস্তা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই রাস্তাটা এত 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 সুন্দর যে গ্রামের পরিবেশটা আসলে কেমন, এই ব্যাপারটা কিন্তু এই রাস্তায় না আসলে আপনি কোনোভাবেই ফিল করতে পারবেন না। সো চলে আসেন আমাদের গুরুদাসপুর আসলে আপনার মন সব কিছু ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আর ড্রাইভার সাহেব, আপনি প্লিজ কথা বলবেন না, আপনি মনোযোগী হন আপনার ড্রাইভে। আর মিডিলে যে আমার বন্ধু বসে আছে, ওর তো গান শুনলেন, ও আসলে একটা ফেমাস ম্যান, বাট সে কিন্তু নিজেকে প্রকাশ করে না। আসলে সে যদি নিজেকে প্রকাশ করতো তাহলে কিন্তু তার যে অ্যাটিটিউড, তার যে গলা, কণ্ঠস্বর, এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই জানতে পারতেন, বাট সে কিন্তু নিজেকে প্রকাশ করে না। এটা আমাদের জন্য সো ব্যাড লাগ। এই যে এখানে দেলি আছে, এই দেলিগুলো কী দিয়ে মানে আপনারা জানেন হয়তো। এখন আসলে অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে, সামনে হচ্ছে পোয়ালের একটা ব্যাপারটা পড়ে আছে। চাচা আমাদের ভ্যান তুই আমার ভিডিওগুলো নষ্ট করিস। যাই হোক, আমাদের কিন্তু অনেক সময় গেছে, এখানে হচ্ছে দেলি বানানো আছে, আমরা দেখতে পাবেন না হয়তো, কারণ এখন সন্ধ্যা রাত হয়ে গিয়েছে। এইখান কিন্তু সবাই বাড়ির মধ্যে গিয়ে নামাজ কালাম পড়া শুরু করে দিয়েছে। আমরাও নামাজ পড়ার জন্য অনেক দ্রুত যাওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু বরের একটা সুন্দর বাগান আছে, এবং বরের ভেতরে কিন্তু পেয়ারার বাগান। সো আপনারা কিন্তু আসলে অনেক অভিভূত হবেন। অ্যাকচুয়ালি আমি কিন্তু সত্যি অবাক হচ্ছি যে এত সুন্দর একটা দৃশ্য আজকে আমরা উপভোগ করলাম। এটা অ্যাকচুয়ালি আমাদের জন্য খুবই এটা হচ্ছে কিন্তু এই যে গরু যা খায় আর কি, পোয়াল। হ্যাঁ, আমার বন্ধু ড্রাইভ করছে, তার চোখে নাকি পোকা গিয়েছে। আমরা এখন পোকা উদ্ধারের জন্য ভিডিও অফ করছি। সবাই ভালো থাকবেন, সি ইউ সুন, বাই বাই, আসসালামু আলাইকুম।